কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কিছু চার্জিং ফ্যান নিয়ে স্পেসিফিকেশন রিভিউ দিতে এসেছি। আশা করি সবাই ভালো আছেন এবং আশা করি ভিডিওটি সবাই উপভোগ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যে ফ্যানটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে শাওমির একটি ফ্যান। এটা হচ্ছে শাওমির ডেস্কটপ ফ্যান। এটার স্পেসিফিকেশন হচ্ছে, এটার ব্র্যান্ড হচ্ছে শাওমি, এটার মডেল হচ্ছে সোলো F5 ডেস্কটপ ফ্যান। এটার ওয়েট হচ্ছে 512 জি। আর এটার কালার আছে বিভিন্ন ভ্যারিয়েন্টে, ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট কালারের পেয়ে যাবেন। এটার স্পিড হচ্ছে 3 স্পিড। আর এটার ব্যাটারি ক্যাপাবিলিটি হচ্ছে 4000 মেগা হার্টস। এটার মুভিং হেড আছে 60 ডিগ্রি। আর এটা হচ্ছে ম্যানুয়াল অ্যাডজাস্টমেন্ট 27 ডিগ্রি আপস অ্যান্ড ডাউন। এখানে দেখতে পাচ্ছেন এটার পাওয়ার সাপ্লাই মোড টাইপ সি। সো দেখতে পাচ্ছেন এখানে আরও ফ্যান আছে। আমি সেই ফ্যানগুলোর স্পেসিফিকেশনগুলো আপনাদেরকে একে একে দেখাচ্ছি। এটি হচ্ছে আরেকটা ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে শাওমি, যে ফ্যানটির এখন দেখিয়েছিলাম সেটি। এখন অন্য একটি ফ্যান দেখাবো। এই ফ্যানটা হচ্ছে ক্লিকের। এটার ব্র্যান্ড হচ্ছে ক্লিক এবং এটা হচ্ছে রিচার্জেবল ফ্যান। এটা হচ্ছে ব্যাটারি হচ্ছে 6.4 মেগাহার্টসের। স্পিড হচ্ছে লো 280 RPM এবং এটা হচ্ছে স্পিড হাই হচ্ছে 1400 RPM এর। আর এটা হচ্ছে চার্জিং টাইম হচ্ছে 12 থেকে 15 হর্টস এটার হচ্ছে চার্জিং। আরেকটি টেবিল ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন। এটির স্পেসিফিকেশনটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার ব্র্যান্ড হচ্ছে ক্লিক, এটার মডেল হচ্ছে রিচার্জেবল টেবিল ফ্যান, 12 ইঞ্চি ইউএসবি চার্জার, ক্যাটাগরি হচ্ছে চার্জার ফ্যান। এটার প্রাইস হচ্ছে 2890 অ্যাপ্রক্সিমেটলি প্রাইস। এটির ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন যে পাওয়ার কনজিউমেশন আছে, এটার হচ্ছে ফ্রিকুয়েন্সি, এটার নাম্বার অফ ব্লেডস কয়টা আছে, এই বিষয়গুলো এখানে দেখানো হয়েছে। তো আপনি এটা দেখতে পাচ্ছেন। এখন আরেকটা ফ্যান দেখবো। আপনার এখানে অসংখ্য ফ্যান দেখতে পাচ্ছেন অনেক ব্র্যান্ডের। তো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি এবং স্পেসিফিকেশনগুলো হচ্ছে আপনাদেরকে ব্রিফ করে শোনাচ্ছি। এখন যে ফ্যানটি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে মার্সেলের ফ্যান। এটা হচ্ছে মডেল হচ্ছে M17OA-A5AS, স্ট্যান্ড ব্লু, বেস ব্লু, ক্যাটাগরি হচ্ছে চার্জার ফ্যান। এটার প্রাইস হচ্ছে 5990 অ্যাপ্রক্সিমেটলি। এটার ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন যে RPM 1385। আর এটার হচ্ছে সাইজ হচ্ছে 17 ইঞ্চি। মিনিমাম স্পিড হচ্ছে অ্যাপ্রক্স হচ্ছে 5 ms। ফ্যান মোটর হচ্ছে ডিসি 12 ভোল্টের। এটা হচ্ছে এলইডি লাইট, অ্যাপ্রক্স হচ্ছে 90 হর্টস। এটার ন্যাচারাল স্পিড, লো স্পিড হচ্ছে 6 ঘন্টা।
শাওমির সোলো বি F5 নিয়ে আমরা আগে কথা বলেছি, সো আমরা অন্য একটি ফ্যান নিয়ে আবার ডিটেলসে স্পেসিফিকেশন ব্রিফ করব। সো চলুন আরেকটা ফ্যান দেখে আসি। এটার ব্র্যান্ড হচ্ছে ওয়েস্টার্ন, আর এটার মডেল হচ্ছে F0096। এটা হচ্ছে চার্জিং, আর এটার প্রাইস হচ্ছে 3090। আর এটার ডিটেলস দেখতে পাচ্ছেন, সাইজ হচ্ছে 16 ইঞ্চ এটার সাইজ। আর দারাজের একটা স্পেশাল অফার চলছে এখন, হট ডিল। এটা হচ্ছে আপনার 11-এর হচ্ছে একটা ডিল। এটা হচ্ছে 956 টাকায় এই ফ্যানটি পাচ্ছেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে 1500 টাকা, কিন্তু এটা হচ্ছে এখন 956 টাকায় দিচ্ছে। এই স্পেশাল অফারের জন্য এটা দিচ্ছে। সো আজকের ভিডিওতে কিছু চার্জিং ফ্যানের স্পেসিফিকেশন ব্রিফ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ইলেকট্রনিক্স বা টেকনোলজিক্যাল কোনো ডিভাইস নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। থ্যাঙ্কস ফর ওয়াচিং মাই ভিডিও।